এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। গাইস, আমরা আজকে খেলতে যাচ্ছি শুট গেম। সেটা আমি এক্সপ্লেইন করতেছি। আজকে আমরা খেলতে যাচ্ছি শুট গেম। সেটা হইল মিনিসোর প্রোডাক্ট। এটা হইল মনে করো আমেরিকান এটা ইউএসএ প্রোডাক্ট। এটা হইলো আমি ইউটিউবে দেখতাম, আমার ড্রিম ছিল খেলার, বাট ফাইনালি পারছি। সো আপনাদেরকে দেখাচ্ছি এটা এটা আজকে আমি খেলতে যাচ্ছি, দেখেন। সো গাইস, আমি এটা আজকে খেলতে যাচ্ছি। তো চলো আমরা খেলি। বাট আগে গাইস, আমরা আগে গল্পটা বলে নিই। মানে এটা কি খানে লেখা আছে, সফট বুলেট টয় গান। তারপর কি জট পিস্তল বল ডাউন্স। অনেক সুন্দর একটা ইয়ে। সো গাইস, এদিকে একটা বল নাই, কারণ এই বলটা আমি হলো যখন এটা প্যাকেজটা খুলতে গেছি, যখনই বলটা পড়ে গেছে, পরে আর পাইছি না। সো চলো আমরা খেলতে থাকি। এটা হলো এখন আমরা আনবক্সিং করব। তো চলো গাইস, দাঁড়ান, ক্যামেরা গাইস দাঁড়ান, আমি খুলতেছি। তার আগে প্লিজ সাবস্ক্রাইব এন্ড লাইক এন্ড শেয়ার এন্ড কমেন্ট। সো গাইস, আমি এখনই খুলছি, দেখেন। আমি বিগিয়েছিলাম, এখন আমি আনবক্সিং করতেছি। সত্যি সত্যি আপনারা পাগল হয়ে গেছেন, আমি জানি। তো চলো আমরা এখন এটা আনবক্সিং করি। জানেন, আনবক্সিং করতে অনেক টাইম লাগে। সো গাইস দেখেন, আমি এখন এটা আনবক্সিং করবো। সো চলো আমি আগে আনবক্সিং করে নিই। সো গাইস দাঁড়ান, এখানে দেখেন। সো গাইস আমরা নিচ্ছি। সো গাইস আমরা এটা নিয়েছি, দেখেন। সো এটা আমি ক্যামেরা আমি নিজেও যাই না, বাট আমি তার চেষ্টা করব, ট্রাই করব। সো গাইস আপনারা দেখতেছেন যে এই প্যাকেটটা যে ছিঁড়া, কারণ এটা আমি আগে খুলছিলাম। তারপরে আমার মাথাটা বুদ্ধি আছে যে আমি একটা ব্লগ মানে এটা নিয়ে, তো আমি এখন ব্লগ বানাচ্ছি। তো তখনই আমার এই বলটা পড়ে গিয়েছে। আচ্ছা গাইস, আমি এখন রেখে দেবো। তো এই বলটা আমি খুঁজবো, আমি দেখাবো। তো চলো গাইস, আমার এখন গানটা নেই, এখন আমরা শুট মারি। এটা আমরা নিচ্ছি। ওয়েট আ মিনিট গাইস, এর তো কোনো ইয়ে নাই। কেমনে চালাবো আমি? মানে কেমনে চালায় ইয়ে বলস? আচ্ছা, বলগুলো কেমনে ঢুকায়? আমি নিজেও জানি না এটা কেমনে চালায়, বাট আমি চাওয়ার চেষ্টা করবো। ওকে ঠিক আছে, এটা আমি চেষ্টা করতেছি। আপনারা এদিকে থাকেন। ওয়েট, এটা হইল, দাঁড়ান গাইস, এগুলো অনেক সফট বল, লাইক রিয়েলি সফট বল। সো এখন আমরা ঢুকানোর চেষ্টা করবো। ক্যাম্পে ঢুকাই, বাট চলো চেষ্টা করি। Few moments later. সেখানে আমি চেষ্টা করতেছি এটা ক্যাম্পে ঢুকে, চলো চেষ্টা করি। বল ক্যাম্পে ঢুকাই, আমি নিজেও জানি না। 2000 years later. সো গাইস, আমি ফাইনালি খেলা খাইতে পারছি। প্রায় আধা ঘন্টা লাগছে, এটা আমি নিজেও জানি না কেমনে করছি। সো এখন এটা আমি কেমনে বুলেট করবো, সেটাই আমার মাথায় চিন্তা হইতেছে এখনো। ওয়েট গাইস, এটা এমন হয়। আমি এটা দিয়ে কি করবো? এটা যদি না হয়, আর এটা ইউজ করতে জানি না। গাইস হইছে, রিপ্লে করেন, রিপ্লে। দেখছেন হইছে। সো গাইস, এখন এটা এমন করতে হয়, এমন করতে গাইস এটা অনেক স্পিডে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন না। তো আমি ক্লিয়ারলি দেখাচ্ছি আপনাদেরকে। গাইস দেখেন, এমন করলাম। গাইস এই দেখেন,
গাইস অনেক স্পিডে গেছে আরে গাইস ওরা অনেক স্পিডে যাচ্ছে তাই কাজগুলো আমি দেখাতে পারছি না দাঁড়া এখন দেখাচ্ছি So guys, হয়েছে দেখছেন দাঁড়া হয় না কেন গাইস রেড তো হার্ড গাইস গুলো অনেক হার্ড সো গাইস দেখছেন হয়েছে যে মাই গড এটা অনেক ভালো লাগে সো গাইস এটা লাস্ট ওয়ান হয় না কেন আর নাই আছে লাস্ট ওয়ান হ হবে সো গাইস এটা অনেক জোরে যায় আর অনেক এরকম আওয়াজ হয় সো গাইস আমি আবার বলগুলো ঢুকাচ্ছি কারণ রিলোড শেষ গাইস আমি আবার ঢুকিয়েছি সো গাইস আমি এখন বটলে মারার চেষ্টা করব এখন আমি বটলে মারার চেষ্টা করব এই দেখো এই বোতলটা তো চলো আমরা হাতে তো পড়ে গেল হ্যাঁ তো চলো এটাতে আমরা মারার চেষ্টা করি হলো না মিস হলো না গাইস তো মিস কেন দিচ্ছে আমার I'm so close! কয়বার মিস করতেছি গাইস হ্যাঁ গাইস লিখে পড়ে গেল গাইস দেখি তো না গাইস বাসছি যে পড়ে নাই ওকে গাইস আর আমার হলো আর একটা দেখি একটাই পারি নাকি একটাও পারি নাই আমি আবার রিলোড করছি এখন এটা মধ্যে আমি দুইটা বটল মারবো কারণ একটা বটলে অনেক হার্ড হয়ে যায় তো চলো স্পিড মারবো হয় নাই গাইস আমার ইন্টার অনেক বাজে লাগছে গাইস লাগছে তাও পড়ে নাই কি ব্যাপার আরে yes একটা পড়ছে গাইস আর লাস্ট ওয়ান বাকি হইল না না গাইস হবে হইছে গাইস হইছে সো গাইস এই প্রতি ভিডিও ছিল যদি আপনার কাছে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব এন্ড লাইক এন্ড শেয়ার এন্ড কমেন্ট সো গাইস আমাকে 200 সাবস্ক্রাইবার পৌঁছে দেন প্লিজ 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 আপনাকে 100 সাবস্ক্রাইব করে দিয়েছেন এখন প্লিজ 200 সাবস্ক্রাইব করে দেন সো গাইস বাই বাই লাভ ইউ সি ইউ সুন